Even when you feel low, you can still go. Even when you feel slow, you can still go. Even when there's no hope, you can still go. I never answer to no, man, I still go. Go, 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 yo, go, go, go. Hustle hard, hustle every single day. I'll be making moves till I'm buried in my grave. To the system, I don't wanna be a slave. I've been doing shit. Good morning everyone. ওয়েলকাম টু আওয়ার চ্যানেল সংযুক্ত সংসার। চলে এসেছি আবার একটা নতুন ঝকঝকে ভিডিওর সাথে। তো তোমরা সবাই কেমন আছো বলো? আমি তো একদম বিন্দাস আছি। তোমরাও কেমন আছো সেটাও আমাকে জানিও। আশা করি তোমরাও খুব ভালো আছো। তো চলো, এই বলে আমি আমার ভিডিওটা শুরু করছি, এখান থেকেই শুরু করছি। তো চলো, লেটস স্টার্ট। আর আমার চ্যানেলের যে নতুন বন্ধুরা আছো সবাইকে অসংখ্য ধন্যবাদ আমার চ্যানেলে আসার জন্য। তো প্লিজ তোমরা নতুন বন্ধুরা কেউ যদি আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব না করে থাকো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর যে পুরনো বন্ধুরা আছো তাদেরকে তো অনেক অনেক ভালোবাসা, প্লিজ আমার সাথে থেকো। তা চলো, এই বলে ভিডিওটা শুরু করলাম। তো এখন ছাদে এসেছিলাম, কিছু জামা কাপড় ছিল এই যে। আর ভোরের দিকে হলো দারুণ বৃষ্টি। এখন বৃষ্টিটা কমে গেছে, জাস্টই কমেছে, তোমরা বুঝতে পারবে কারণ হচ্ছে দেখো রাস্তাঘাট পুরো ভিজা। তা চলো এবার নিচে যাই, কারণ হচ্ছে চা বসাবো, রান্না বান্না করব, অনেক কাজ। চলো এবার যাওয়া যাক। আর ওরা বৃষ্টির জন্য খুবই আনন্দ করছে, যেহেতু বাইরে বৃষ্টি হয়েছে ওদেরও বিশাল আনন্দ হয়েছে। তো চলো ওরা ওদের মতো আনন্দ করুক আর আমি আমার কাজে লেগে পড়ি। চলো, সকালের চা কমপ্লিট হয়ে গেছে। এখন আমি বসিয়ে দিয়েছি হলো ব্রেকফাস্টের জন্য ম্যাগি করব, এই জন্য পেঁয়াজ ভাজি আর হলো এদিকে ডিম ভেজে নিয়েছি। ম্যাগিটা করব, তারপরে আস্তে আস্তে টুকটুক করে রান্নাটা বসাবো। চলো এবার ম্যাগিটা করে নিই, তারপরে তোমাদেরকেও দেখাচ্ছি। তোমাদের সাথে রেসিপি শেয়ার করছি না, কারণ এই রেসিপি তোমরা সবাই জানো, এই জন্য ম্যাগি রেসিপি শেয়ার করা মানে আমাকে তোমাদের থেকে বকা শুনতে হবে। তো এই জন্যই ওটা রেসিপিটা শেয়ার করছি না, আমি তোমাদেরকে দেখাবো, যে লাস্টে দেখিয়ে দেবো। হচ্ছে ম্যাগি বেড়ে ফেলেছি, ফাইনাল লুক তোমরা দেখে নাও। আর চলো এবার খেয়েও নিই। টিফিন করা হয়ে গেছে, এখনও রান্না সেরকমভাবে করা হয়নি। এখন এই আগের দিন এনেছিল ডিমের পাত্র, জানো তো, তো মানে গায়ে আর হয়নি আর করাও হয়নি কাজটা। তা এখন ভাবলাম যে যদি না করি না, ডিমগুলো বাইরে থেকে নষ্ট হয়ে যেতে পারে, যা গরম পড়ছে, যতই বৃষ্টি হোক না কেন। বৃষ্টি হলেও ওয়েদার একদম প্রচণ্ড গরম, জন্য ভাবলাম জিনিসগুলো গুছিয়ে রাখি। এত গরম লাগছে, এখানে রান্না হচ্ছে বলে ঢেঁড়স আলু ভাজা হচ্ছে, এই জন্য পাখাও চালাতে পারিনি জানো। চলো ওদিকের কাজটা হয়ে গেছে, এবার রান্না বান্নায় লেগে পড়ি। চলে আসলাম হচ্ছে ছাদে জামা কাপড় মেলবো বলে, আর এসে দেখি এ দেখো এই বুগিটা এখানে। ও দুট্টু, দুট্টু মা, টিনটিন, ও টিনটিন, শোনো শোনো শোনো, দেখো কি অসাধারণ বলো। কালকেও একটা ফুটবে আলাদা গাছে, এটাও কি হয় দেখা যাক। ছাদের থেকে এসে এবার খেতে বসে গেছি, বেশ 1:45 মতো বাজে। চলো তোমাদের আজকের মেনুগুলো বলে দিই।
আজকে আছে হলো ডাল আছে, ঢেঁড়স আলু ভাজা আছে, আর এখানে পাতলা করে মাছের ঝোল আছে, আর তার সাথে চাটনি তো আছেই। তো চলো এবার চটপট করে আমরা খেয়ে নিই, আর আজকে তো বাড়ি আছে, এই জন্য চলো এবার খেয়ে নিই, খেয়ে নিয়ে আবার তোমাদের সাথে কথা বলছি। এখন খাওয়া দাওয়ার পরে রেস্ট নিয়ে, এখন যেহেতু ছুটি, ওই জন্য বেরিয়ে পড়লাম একটু ঘুরু করতে। তা কোথায় যাচ্ছি জানি না আমি, এই যে বউ রয়েছে সঙ্গে, বাইকে করেই যাচ্ছি। এখন বাড়িতে থাকলে আমার একটা পরম কর্তব্য আমার বউকে নিয়ে বেরানো। তো সারা সপ্তাহ ধরে অফিসের ডিউটি করি, আর যেদিন ছুটি থাকে সেদিন বউর ডিউটি করি, তাই বেরিয়ে পড়লাম। আর যাচ্ছি কোথায় সেটা থাম্বনেইল দেখে তোমরা বুঝতে পেরে গেছো। তো চলো, আমিও আর কি প্রথম যাচ্ছি, আশা করি কাছের থেকে দেখতে পাওয়া। তো চলো। রয়েছি হলো বিশ্ব বাংলা গেটের সামনে। তো আমরা এখন এসেছি নিউ টাউন, আর যে কারণে এসেছিলাম, এখানে একটা মিউজিয়াম করেছে, এয়ারক্রাফট মিউজিয়াম। তো আমার অফিসের পাশে একদম। তো ভেবেছিলাম আজকে এটা তুইকে একবার দেখেই নিয়ে যাবো, কিন্তু আনফর্চুনেটলি এটা আজকে বন্ধ আছে। তো আমরা ভিতরে ঢুকতে পারলাম না, জাস্ট বাইরে থেকে তোমাদের একটু দেখাচ্ছি। তো খুবই একটা সুন্দর জায়গা, কিন্তু ভাগ্যক্রমে আজকে ঢুকতে পারলাম না। নেক্সট দিন আমরা অবশ্যই আসবো, নেক্সট ছুটির দিন এই জায়গাটায় ঢুকবো ভিতরটায়। আর হ্যাঁ, এটা আমি জানতাম না, এটা আজকে জানলাম যে সোমবারে বন্ধ থাকে। তো যাই হোক, ব্যাড লাক বলতে পারো। আর এই যে এয়ারক্রাফটটা দেখছো, এটা কিন্তু কোনো তৈরি করা এয়ারক্রাফট না, এটা পুরো অরিজিনাল একটা এয়ারক্রাফট। এটা আগে ভারতের বায়ুসেনা এই এয়ারক্রাফটটাকে ব্যবহার করেছে। তো এখন এটাকে মিউজিয়ামে আর কি এটাকে শোপিস হিসাবে রাখা, যাতে স্মৃতিটা থেকে যায়। এর ভেতরেও মানে এই এয়ারক্রাফটের ভিতরেও তুমি ঢুকতে পারবে, আর এখানে এন্ট্রি গেটে 30 টাকা করে টিকিট নেয়। তো আমাদের ব্যাড লাক, আজকে আমরা এর ভিতরটা ঢুকতে পারলাম না। বাইরে থেকেই যেটুকু দেখার দেখে নিলাম। তো চলো, আর কিছু করার নেই। আমাদের ব্যাড লাক যে আমরা এই জায়গাটা আজকে ঢুকতে পারলাম না। ঠিক আছে, কোনো ব্যাপার না, নেক্সট টাইম অবশ্যই আমরা আসবো। আর এই জায়গার আকাশটা তোমরা দেখো, পুরো যেন দেখো, সত্যি তোমরা ভালো করে দেখো, তাই না? বুঝতে পারছো? সত্যি মোবাইলে মানে ক্যামেরাতে যেটুকুনি ক্যাপচার করতে পারছি আমি সেটুকুনি করছি, চোখে দেখলে অসাধারণ একটা ভিউ। তো এয়ারক্রাফট মিউজিয়ামে গিয়ে ব্যর্থ হয়ে আমরা এখন ফুচকার দোকানে চলে এসেছি, ফুচকাই খাই আপাতত। চলে এসেছি বাড়ি, আর আসার ইয়েতে চিকেন আনা হয়েছে। এই দেখো চিকেন, এই চিকেনটার আজকে রাতে পকোড়া হবে, ওর জন্য এটাকে ম্যারিনেট করে রাখা হচ্ছে। মাই করছে, আমি মানে জাস্ট ম্যারিনেটটা আমি বলে দিচ্ছি, মাই করে দিচ্ছে। এর মধ্যে দিয়েছে একটু ভিনিগার দিয়েছে, এবার একটু নুন দেবে, নুন একটু দাও, ব্যাস, নুন আর একটুখানি গোলমরিচের গুঁড়ো। এবার এটা দেবে হচ্ছে পরিমাণ মতো, একটু একটু ঝাল ঝাল হবে যেহেতু, একটু পরিমাণ মতো, ব্যাস।
এটাকে এভাবে ভালোভাবে ম্যারিনেট করে রেখে দিচ্ছে, এটাকে পরে বানাবো। চলো এখন চিকেনটাকে তাহলে ম্যারিনেট করা হয়ে গেল। আর এর রেসিপি বা চিকেন পকোড়ার তো কিছু দেখানো নেই, ওই জন্যই আর দেখালাম না। তো আজকের ভিডিওটা তাহলে এই পর্যন্তই রেখে দিলাম। কাল দেখা হচ্ছে আবার একটা নতুন ঝকঝকে ভিডিওর সাথে। ততক্ষণ পর্যন্ত তোমরা ভালো থেকো, সুস্থ থেকো আর আমার পাশে থেকো। আর প্লিজ আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, তার পাশের যে বেল আইকনটা রয়েছে সেটাও ক্লিক করতে ভুলো না। তো টাটা, বাই বাই, গুড নাইট। আর এদিকে দেখো একজনকে।